তো ভাই আপনার নাম? সিদ্দিক। সিদ্দিক। আর এই ফার্মে ওনার নাম কি আছে? শামসুদ্দিন আবদুল্লাহ। ও, আপনার কে হয়? দাদা। দাদা, মানে আপনি ওনার ভাই, তাই তো? তো আপনাদের ফার্মে এখন ছোটোভাবে মিলিয়ে কটা ছাগল আছে? মোট 125টা। 125টা। এইখানে মাদার গোট কটা আছে? আছে তোমার 50টার মতন, বাচ্চা আছে তোমার 30টা। 30টা। আর এমনি খাসি মাসি আছে তোমার 20টা। ও, টোটাল 125 পিস। আর এখানে দুম্বা? দুম্বা আছে 4টে। 4টে দুম্বা। এখানে একটা মানে বাচ্চা হয়েছে এখানে, তাই তো? আর গাভল কটা আছে? গাড়ল আছে তোমার 10টা। 10টা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এসেছি একটা নতুন গোট ফার্মে। তো এই ফার্মটার নাম হলো, বন্ধুরা আপনারা ভিডিও থাম্বনেলে দেখেছেন, এটা শামসুদ্দিন গোট ফার্ম। তো এই ফার্মে আমি এসেছি। তো বন্ধুরা, এই ফার্মটা কোথায় আছে? এই ফার্মটা বন্ধুরা, এটা দক্ষিণ 24 পরগনায় কিন্তু কাকদ্বীপের মধ্যে এই ফার্মটা আছে। তো বন্ধুরা, এই ফার্মে কিন্তু এখন বর্তমান কিন্তু 125খানা কিন্তু ছাগল আছে, ছোটোভাবে মিলিয়ে 125খানা কিন্তু ছাগল আছে, এবং 4টে দুম্বা আছে এবং 10টা গাভল আছে। সেগুলো আমি দেখাবো আজকে এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আজকে ভিডিওটাকে আপনারা অবশ্যই প্রথম থেকে এবং শেষ পর্যন্ত অবশ্যই বন্ধুরা ভিডিওটা আপনারা দেখবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, এবং চ্যানেলে নতুন হলে অ্যানিমেলস লাভার ইমরান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি প্রথমে কথা বলতে চলেছি এই ফার্মে ওনার বা মালিক আছে, মালিকের সাথে আমি প্রথমে কথা বলতে চলেছি। তো ভাই আপনার নাম? সিদ্দিক। সিদ্দিক। আর এই ফার্মে ওনার নাম কি আছে? শামসুদ্দিন আবদুল্লাহ। ও, আপনার কে হয়? দাদা। দাদা, মানে আপনি ওনার ভাই, তাই তো? তো আপনাদের ফার্মে এখন ছোটোভাবে মিলিয়ে কটা ছাগল আছে? মোট 125টা। 125টা। এইখানে মাদার গোট কটা আছে? মা আছে তোমার 50টার মতন, বাচ্চা আছে তোমার 30টা। 30টা। আর এমনি খাসি মাসি আছে তোমার 20টা। ও, টোটাল 125 পিস। আর এখানে দুম্বা? দুম্বা আছে 4টে। 4টে দুম্বা। এখানে একটা মানে বাচ্চা হয়েছে এখানে, তাই তো? আর গাভল কটা আছে? গাড়ল আছে তোমার 10টা সম্ভব। 10টা। দেখান আমাদের এক এক। এগুলো বেশিরভাগ কি ছাগল এগুলো এখানে? তোতাপুরি, তারপরে গুজরি, সব যমুনা, সব রকমের আছে। মানে সব রকমের ছাগল আছে। বন্ধুরা, এগুলো গাভল আছে। এই ফার্মে বয়স কেমন হয়েছে? আমার বয়স মোট 1 বছর হচ্ছে। 1 বছর। তো বন্ধুরা, আমি এখানে কিছু দুম্বা দেখা পাচ্ছি। এই ফার্মে কিন্তু একটা দুম্বা বাচ্চা হয়েছে। বাচ্চাটা কেমন বয়স আছে আমি এই ভাইয়ের কাছ থেকে জেনে নেব। দুম্বাটা এখানে হয়েছে। এই দুম্বাটা, বাচ্চাটা বয়স কেমন আছে? এই তো 1.5 মাস। 1.5 মাসে বাচ্চা। আর কি মায়ের দুধ খাচ্ছে নাকি? এগুলো কি পিওর কোয়ালিটি, মানে তুর্কি দুম্বা আছে নাকি? না, তুর্কি না। ও, তুর্কি ক্রস। ওই তুর্কি ক্রস ব্রিড। তো বন্ধুরা দেখুন, 1.5 মাসে বাচ্চা, কোয়ালিটি দেখবেন। তো বন্ধুরা, এখন আছি আমি শামসুদ্দিন গোট ফার্ম। এখানে 125 পিস মতন ছাগল আছে। তো ভাই, আপনাদের এই ফার্মটা কত বিঘা জমির উপরে এই ফার্মটা আপনাদের আছে? ফার্মটা মোট 1.5 বিঘা। 1.5 বিঘা উপরে, মানে ফার্মটা এখানে দিনের বেলা থাকে নাকি? হ্যাঁ, দিনের বেলা রাত্রে ছাদে উঠে যায়। ও, ঘর থেকে যায় না, দিনের বেলা চলে। ফার্মটা দেখাশোনা করছে এখন কজন? আমি আর হ্যাঁ। মমির দাদার বেটা ও, আর একটা মেয়ে রাখা হচ্ছে। ও, 3-4 জন মিলে। হ্যাঁ। তো বন্ধুরা দেখুন, ছাগলের কোয়ালিটি দেখবেন। এটা কি জাতের ছাগল দাদা? গুজরি আছে বলছে। কোয়ালিটি দেখবেন, খুবই সুন্দর কোয়ালিটি। এখানে বাচ্চাও আছে দেখুন, একটা বাচ্চা। তো বন্ধুরা দেখুন, এখানে কিছু বাচ্চা আছে। বাচ্চাগুলো কেমন বয়স হয়েছে? 1.5 মাস করে সব।
সব দেড় মাসে বাচ্চা, তাই তো? তো বন্ধুরা দেখুন, এগুলো দেড় মাসে বাচ্চা। ওজন এক একটা কেমন আছে? একটা তোমার হয়ে যাবে 10 কিলো এরকম। 10 কেজি, হ্যাঁ ওটা। তো বন্ধুরা দেখুন, দেড় মাসে বাচ্চা, খুবই সুন্দর। একটা ফিমেল। তো বন্ধুরা এটা দেখুন, এটা কসফিট, একটা বাচ্চা। এটা কেমন বয়স আছে এই বাচ্চাটা? এও 1.5 মাস, ওই 1.5 মাসে বাচ্চা। সব একসাথে হয়ে ও, এই জ্বালানে দেবো ক পিস বাচ্চা মানে হয়েছে আপনার ফার্মে? এখন এই 10-15 দিন আগে হয়েছে 13টা বাচ্চা, হ্যাঁ, আর 1.5 মাস আগে হয়েছিল ওই 25টা বাচ্চা। 25টা বাচ্চা। তো বন্ধুরা আমি ফার্মে বাকি আদার্স যেসব ছাগল আছে আপনাদের দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু এখানে ছাগল আছে। আপনারা এই ফার্মে আসতে পারবেন। এটা দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপের মধ্যে ফার্মটা আছে। বিচুলি এখন খাচ্ছে, তাই তো? বিচুলির সাথে কি কি দেয়া আছে? বিচুলির সাথে দেওয়া আছে ছোলা ভুসি, গমের ভুসি, হুম। আটা, তারপরে চিটে গুড়, ও, অনেক রকমের দেওয়া আছে। মানে মিক্স এটা একটা খাবে। সব রকমের মিক্সি করে। দেখুন ছাগলগুলো কত সুন্দর। এগুলো দিশি আছে, তাই তো? এগুলো এটা কটা দিচ্ছি। এগুলো সব মনে হচ্ছে গাভিন আছে। না না, এটা এর বাচ্চা হয়েছে। বাচ্চা হয়ে গেছে। গাভিন বাচ্চা হয়ে গেলে তো গাভিন মনে হবে। তো বন্ধুরা দেখুন এই বাচ্চা। আর দেশি ছাগলের কোয়ালিটি দেখবেন বন্ধুরা, মনে হবে যেন লোডেড হয়ে গেছে বা গাভিন আছে। এই যাত্রা হলো শিহরি। ও, এটা কি গাভিন আছে না খালি আছে? না না, খালি আছে। খালি আছে। দুটো বাচ্চা আছে। ও, দুটো বাচ্চা আছে। এই দুটো বাচ্চা। দিনে মানে কয়বার খাওয়া দেওয়া হয়? কি দুবার, কি? দিনে দুবার খাওয়া যায়। হ্যাঁ, কি কি খাবার দেওয়া হয় এদের? ওই সব এই বিচুলি দিয়ে আর বিচুলি, ভুসি বিভিন্ন। বিভিন্ন রকমের ভুসি। ভুসির মধ্যে কি কি থাকে একবার বলে দিন। ছোলার ভুসি, গমের ভুসি, হ্যাঁ। চিটে গুড়, হুম, মুগচুনি, তারপরে আছে কড়াই ভুসি, হ্যাঁ। আর তারপরে গম, মানে এটা সেটা সব রকমের মিশে। ও, দিনে দুবার দেওয়া হয়। আদা ছাড়া কিছু দেওয়া হয় ছাগল? না না না। ও, তারপর সপ্তাহে মাঝে দুবার ঘাস। ও, ঘাস পাতায় দেওয়া হয়। ওটা সপ্তাহে একবার, তাই তো? দুবার। দুবার দেওয়া হয়। তো বন্ধুরা দিনের বেলা ছাগলগুলো ঠিক এখানে থাকে, দেখুন। আর ওটা মেন সেট। তো বন্ধুরা এই ছাগলটা দেখুন, এটা সিওই জাতে একটা ছাগল আছে। কোয়ালিটি দেখবেন খুবই টপ কোয়ালিটির মধ্যে। এখানে বাচ্চা দেখুন ফার্মে। বন্ধুরা দুম্বার কিছু ফিমেল দেখাবো। কোনো ছাগল দেখুন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি। তো বন্ধুরা দেখুন এখানে কিছু দুম্বা আছে। দুম্বা এখন এই ফার্মে মোট 4টে আছে দুম্বা। এটা বাচ্চা দেখুন, 1.5 মাস মাত্র বয়স। আর এখানে কিছু গাভলও আছে, আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখুন এখানে 9টা থেকে 10টা মতন হবে গাভল। আর বাকি 125 পিস ছাগল আছে ছোটোভাবে মিলিয়ে। তো বন্ধুরা ভিডিও স্ক্রিনে যে দুটো ছাগল দেখা যাচ্ছে এই দুটোই সব পাঠা আছে। এই পাঠা দিয়ে কিন্তু এই শামসুদ্দিন গোট ফার্মের যেসব ফিমেল ছাগল আছে সেই ছাগলগুলোকে ক্রস করানো হয়। তো ছাগলগুলো দেখবেন বন্ধুরা এই দুটো সব কিন্তু বিটেলে ক্রস আছে। আর এক একটা পাঠা ছাগলের ওজন তবুও কোনোটা 70 কেজি, কোনোটা 75 কেজি এমন ওজন আছে। এক একটা ছাগলের হাইট বন্ধুরা
এক একটা পাঠা ছাগলের হাইট আছে, কোনোটা 38 ইঞ্চি, কোনোটা 40 ইঞ্চি, এমন হাইট আছে। আর বিটার দুটো বন্ধুরা দেখবেন খুবই সুন্দর কোয়ালিটি, কিন্তু এগুলো বিটেলে কষে আছে। বন্ধুরা আপনাদের আমি এই ভিডিওর মধ্যে আমি দুম্বা ফিমেল দেখিয়েছি আপনাদের, এবার আমি মেল দেখাবো। যেই মেলটা দিয়ে এই ফার্মে যেসব আদার্স ফিমেল দুম্বা আছে সেই ফিমেল দুম্বাগুলোকে ক্রস করানো হয়, সেই দুম্বা মেল আমি দেখাবো আপনাদের। তো বন্ধুরা যেটা ভিডিও স্ক্রিনে সেই দুম্বায় একটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু পাঠা আছে। এই মেলটা দিয়ে কিন্তু বন্ধুরা এই ফার্মে যেসব আদার্স ফিমেল দুম্বা আছে তাদেরকে ক্রস করানো হয় এই মেলটা দিয়ে। মেলটা দেখবেন বন্ধুরা মাত্র 6 দাঁত বয়স, আর মেলটা ওজন আছে, এটা 95 থেকে 100 কেজি পর্যন্ত ওজন আছে। মেলটা দেখবেন বন্ধুরা গোল গাল, আর এটা দুম্বায় একটা মেল। এই মেল দিয়ে কিন্তু এই ফার্মে যেসব ফিমেল দুম্বা আছে সেই ফিমেল দুম্বাকে ক্রস করানো হয়। তো বন্ধুরা আমি এই ফার্মে ফুল ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা বন্ধুরা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, এবং চ্যানেলে নতুন হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে ঘন্টিটিকে অল করে দেবেন। কেননা বন্ধুরা আমি যখনই ভিডিও ইউটিউবে দেবো সবার আগে ভিডিও কিন্তু আপনাদের মোবাইল ফোনে চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটাকে আপনারা পুরোটাই দেখবেন, আর ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সকল দর্শক বন্ধুকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।